আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনারা ভিডিওটি থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আজকে ভিডিওর টপিকসটা কী। তো আমি কথা দীর্ঘ করব না, সরাসরি ভিডিওটিতে চলে যেতে চাচ্ছি। তার আগে একটি কথাই বলবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই তারা আপনারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি সেটিং অপশনটিতে যাব, ফোন সেটিংয়ে চলে যাব। এবার ফোন সেটিং থেকে চলে যাবো আমি সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন যে অপশনটা দেখতে পাচ্ছেন, মাইক যে ইমোজিটা, এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন ঢুকবো। এবার এখান থেকে আমি চলে যাব ফোন রিংটোন, যে প্রথম যে অপশনটা ফোন রিংটোনে। এবার এখান থেকে আপনি প্রথমে তিনটা যে এমআইয়ের যে বেসিক যে তিনটা রিংটোন, আপনি এই তিনটা রিংটোন পাবেন। তো এমআই রিমিক্স, যেটা এমআইয়ের বেসিক রিংটোন। তারপর আছে এমআই জাজ, আপনি যেটা ক্লিক করবেন ওইটা আপনার অটোমেটিক সেট হয়ে যাবে। তো আপনি যদি আরও রিংটোন সেট করতে চান সেক্ষেত্রে আপনি চলে যাবেন অল রিংটোনস। এখান থেকে আপনি এই যে লেটেস্ট রিংটোন যেগুলো রয়েছে সেগুলো পাবেন। তারপর আপনি তো ফ্রেন্ডস বুঝতে পারছেন এখানে অনেক রিংটোন আছে, আপনারা এখান থেকে আপনাদের মনের মতো করে রিংটোন বেছে নেবেন। তো আমি আপনাদেরকে সবই দেখালাম না। তারপর এবার আপনি আসলে এই রিংটোনগুলো সেট করবেন কী করে। আপনি যে রিংটোনটা সেট করবেন সেই রিংটোনটাতে ক্লিক করে এবারে যে মাইক যে ইমোজিটা আছে এখানে ক্লিক করবেন, বলে সিলেক্টন দিলে ওকে দিলে আপনার এটা সেট হয়ে যাবে। তো আমি যদি এটা দেবো না তাই আমি আর ওকে দিচ্ছি না, আমি ক্যান্সেল করে দিলাম। তো ফ্রেন্ডস এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো ধন্যবাদ ফ্রেন্ডস।